কিছুদিন আগে একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়েছিলাম ট্র্যাক্টর ফ্রন্ট লোডার তৈরি হচ্ছে রফিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে, এবং আপনারা অনেক আগ্রহ নিয়ে জানতে চেয়েছেন বর্তমানে ট্র্যাক্টর ফ্রন্ট লোডারের কাজ কতটুকু হয়েছে এবং কি কি কাজ বাকি আছে। তো আজকে এই ভিডিওটি তাদের উদ্দেশ্যেই করা হলো। ট্র্যাক্টর ফ্রন্ট লোডারের কাজ আমরা প্রায় সম্পূর্ণর মুখেই, আর কয়েকদিনের মধ্যেই আমরা এই কাজটি সফলভাবে আপনাদেরকে দেখাতে পারবো চালিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন অবস্থায়। তো আমাদের বাকেট এবং বম দুইটাই কমপ্লিট হয়ে গেছে, আমরা সেটা সেটিং করার চেষ্টায় আছি। আশা করি কিছুদিনের মধ্যেই আপনাদের মাঝে আপডেট কিছু দিতে পারবো। ট্র্যাক্টর ফ্রন্ট লোডার বিষয়ক যে কোনো তথ্য পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, এবং আপনারা যদি ট্র্যাক্টর ফ্রন্ট লোডার তৈরি করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।